আর ভিডিওটি হতে যাচ্ছে আমাদের আইসক্রিম চ্যালেঞ্জ। দাঁতে ধরছে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা আরেকটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটি হতে যাচ্ছে আমাদের আইসক্রিম চ্যালেঞ্জ। আজকে মূলত 3টি করে আইসক্রিম থাকবে আপনাদের আপুর কাছে এবং আমার কাছে, এবং টাইম থাকবে হচ্ছে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে 3টি আইসক্রিম খেয়ে শেষ করতে হবে। যে প্রথম হবে সে তো হচ্ছে উইনার, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে আজকে আরেকটু কঠিন শাস্তি। তো কি হতে যাচ্ছে সেই কঠিন শাস্তিটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বিথি, শুরু করি। তো তুমি কি কিছু বলতে চাও? না, আমার সেরকম কোনো কিছু বলার নাই। আর শুধু মনে হচ্ছে যে আজকে না জিতলে আমার কি হবে। দেখি কে জিতে, চেষ্টা করবো জিতার। এখন দেখি কি হয়, চলো তো কি শুরু করি। আজকে কি তোমার কোনো মানে এক্সট্রা কোনো প্রিপারেশন আছে বা কোনো কিছু? সেরকম কোনো প্রিপারেশন নাই, তবে আইসক্রিম অনেক পছন্দ করি খাইতে, তো মনে হচ্ছে জিতবো, কিন্তু জানি না জিতবো কিনা। তো ভিউয়ার্স, চলুন আমরা স্টার্ট করি আমাদের ভিডিও। তো বিধি নিয়ে আসো আইসক্রিমগুলো, আমরা স্টার্ট করি। তো ভিউয়ার্স, চলে এসছে আমাদের আইসক্রিম। আমাদের প্রতিযোগিতার কিছুক্ষণের মধ্যে স্টার্ট হতে যাচ্ছে। তো ফার্স্টে কে খাবে, আমি না তুমি? তুমি তুমি খাবা। আচ্ছা, তো ভিউয়ার্স, এখানে টোটাল 6টি আইসক্রিম আছে, তিনটি তিনটি করে 6টি আইসক্রিম। আপনাদের আপু যেহেতু হচ্ছে ভ্যানিলা ফ্লেভার বেশি পছন্দ করে, এজন্য মূলত তার জন্য ভ্যানিলা নিয়ে আসা হয়েছে। আর আমি যেহেতু সব কিছুই খাই আর কি, তো আমি সাথে অন্য ফ্লেভারও নিয়ে আসছি। তো আপনার আপু মূলত হচ্ছে ভ্যানিলা খাবে। তো চলুন আমরা স্টার্ট করি, দেখি কতটা আইসক্রিম আর কি খেতে পারি। তো ফার্স্টে আমি ভ্যানিলা দিয়ে স্টার্ট করি। নাও, শুরু করো। আইসক্রিম মনে হচ্ছে একটু গলে গলে গেছে। হাই হাই, এ কি অবস্থা! অর্ধেক তো ফেলেই দিলা। আইসক্রিমটা গলে গেছে কেন জানি। দাঁতে ধরে।
ফেলা যাবে না, ফেলছো কেন? ফেলা তো যাবে না, পুরোটাই খাইতে হবে। এটা ফেলতে দিলে ভালো হইতো। না না, কেন ফেলবা? ফেলা যাবে না। দাঁতে ধরছে প্রচুর, কেন বুঝছি না, বেশি খাইতে গেলে পারে। শেষ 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 শেষ। আমি দুইটা দুইটা আর হচ্ছে উপরেরটা খেয়ে শেষ করেছি 5 মিনিটের মধ্যে। তো এটুকু আর রেখে কি করবো, আমি এটুকুও শেষ করে ফেলি। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আমি অলরেডি 5 মিনিটের মধ্যে দুইটা খেতে পেরেছি, আর আরেকটার হচ্ছে এই উপরের শুধু এইটুকু আইসক্রিমটুকু খেতে পেরেছি, মালাইটা খেতে পারি নাই। আর দেখছিলাম যে হচ্ছে আপনার দাঁতে অনেক হচ্ছে হচ্ছিল, বাজছিল, দাঁতে দাঁতে আর কি ধরছিল। তো যাই হোক, ভালোই, আমার মনে হয় যে 5 মিনিটে প্রায় আর একটু হইলে খেয়ে ফেলতে পারতাম তিনটাই। তো এবার আপনার আপুর পালা, চলুন দেখি কি অবস্থা, সে কতগুলো খেতে পারে। আমরা স্টার্ট করছি, দাঁড়াও। স্টার্ট করো। One. হুম। কি এ তো দেখি কি গলে গেছে। দাঁতে ধরছে না। কি রে ভাই, আস্তে। আস্তে খাও, আস্তে। সব মুখে দিছে। হাই রে, কি আজকে তো মাথা নষ্ট পুরা রে ভাই। আস্তে খাও, এত গরুর মতো খাওয়ার তো কিছু নাই। এত গরুর মতো খাওয়ার কি আছে। বিরোধের পক্ষ অনেক কিছুই বলবে। ফেললে হবে না, ফেললে হবে না, ফেললে হবে না, আমাকে তুমি সব খাওয়াই নিয়েছো। আস্তে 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 আস্তে। হাই রে। দাঁতে ধরার কারণে আমি খুব একটা বেশি জোরে খাইতে পারছিলাম না। আর আমি ভাবছিলাম যে বিথিতে এমনিতে আস্তে আস্তে খাই, আমি একটু আস্তে আস্তে খাই, কিন্তু আজকে কোথা থেকে যে কি হলো, অলরেডি তার তিনটা শেষের দিকে, 4 মিনিটের মধ্যে তিনটা শেষ। তো ভিউয়ার্স,
4 মিনিট 11 সেকেন্ডের মধ্যে সে সব করে শেষ করে দিয়েছে। আমি খাচ্ছিলাম কিন্তু আমার খুব একটা বেশি মুখে নিতে পারছিলাম না, কারণ হচ্ছে আমার দাঁতে লাগছিল। কিন্তু আপনাদের আপু যেভাবে আর কি খেলো, পুরো তো আমি আশ্চর্য হয়ে গেলাম, এরকম সে যে একটা কাণ্ড করবে আমি বুঝতে পারি না। আর সম্ভবত সে সত্যি প্রিপারেশন। তুমি কি আগে থেকে সকাল থেকে কি আইসক্রিম খাওয়ার প্র্যাকটিস করছিলে নাকি, না কিভাবে এটা কেমনে কি হলো? বলোই নি যে আজকে আইসক্রিম প্রতিযোগিতা করব, আমি তাহলে প্রিপারেশন নিলাম কি করে? না, তুমি না বললা যে তুমি প্রিপারেশন নিয়েছো, আজকে প্রিপারেশন নিয়ে আসছো সত্য, না, সত্যি আমি করে জানি বল। যে আজকে আমরা চ্যালেঞ্জ করব, তো আমি কিন্তু জানতাম না যে আইসক্রিম চ্যালেঞ্জ করব। তো তুমি তো আগে থেকে জানো যে আমি কতটা আইসক্রিম পছন্দ করি, এর জন্য এটাতে হারলে আমারই একটা খারাপ যে আইসক্রিমে হারলাম। আর যাই হারি না কেন, আমার মনে হয়েছিল যে আমি আইসক্রিমে জিতবই জিতবো। তো ভিউয়ার্স, আমাকে আজকে দুঃখজনকভাবে আজকে আমাকে হারতে হয়েছে, আমার খারাপ লাগছে। যাক, তারপরও খারাপের কিছু নাই, পরেও আজকে সম্ভবত শাস্তিটা একটু ভয়ঙ্কর শাস্তি। তো দেখা যাক কি শাস্তি আপনাদের আপু নিয়ে আসছে। যাও নিয়ে আসো। গাইজ, আজকে শাস্তিটা একটু আলাদা রকম। আমার অনেক ভালো লাগছে। আমি যদি পাইতাম তাহলে হয়তো বা আমার অনেক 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 কষ্ট হইতো, কারণ আমি সেটা খাইতেই পারি না। আর আমার অনেক কষ্ট হইতো, কিন্তু আল্লাহ আমাকে বাঁচাইছে, আমি হইনি। ভাবলাম আর অনেক ভালো লাগছে। তো চলুন আপনার ভাইয়াকে শাস্তি দেওয়া যাক। ভাবলাম যে যেহেতু আমি জিতছি, আমি আজকে জিতবো, এই জন্য মূলত শাস্তিটা আজকে একটু কঠিন ছিল, কিন্তু ভাবতে পারি নাই যে নিজের খালে নিজেকেই পড়তে হবে। তো এখন দেখা যাক কি অবস্থা, যাও নিয়ে আসো। তো গাইজ, এটা হচ্ছে আপনার ভাইয়ার শাস্তি। তো তুমি শুরু করো তোমার শাস্তিটা। এটা বাদ দিলে হয় না? না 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 না, এটা বাদ দেওয়া যাবে না। কেন বাদ দেওয়া যাবে? বাদ আমি আর খেলতে চাই না। ভিউয়ার্স, আমি ভাবছিলাম যে হয়তো আজকে আপনাদের আপু আবার হারবে, এই জন্য আমি মূলত এই ধনে পাতা আবার সিলেক্ট করা হয়েছিল। তো এখন একটা পাতা খেলেই তো মনে হবে নাকি একটা না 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 থেকে? না না, পুরাটাই খাইতে হবে, এইভাবে নেওয়া যাবে না। তোমাকে পুরাটাই নিতে হবে এইভাবে। সাথে কি এমনি এমনি কি খাওয়া যায় নাকি, সাথে একটা কিছু না, না? হবে না। কোনো কিছু দেওয়া যাবে একটা না। শসা দাও না please? না, শসা দিলে দাও, তো সবাই please। খাইতে পারবে। অন্য টাইমে তোমাকে শসা দিব, লেবু দিব, অনেক কিছু দিব। এখন তোমাকে পুরাটাই খাইতে হবে, একটা খাওয়া যাবে না, পুরাটাই খাইতে হবে তোমাকে। পুরাটাই নাও। একটা নিচ্ছ কেন? পুরাটাই নিতে হবে। এটা টেস্ট করে দেখি আর কেমন লাগে। ওকে। এই তো সালাদের সাথে খেয়েছি, ডালের সাথে খেয়েছি, ভালোই লাগে, কিন্তু এখন না, এটা খাইতে পারবো না প্লিজ। না, পুরাটাই খাইতে হবে। চ্যালেঞ্জে হারা হারা তো হারায় না। এখন যদি তুমি এরকম করো তাহলে আর চ্যালেঞ্জ হলো না, তো বাদ দাও। ভাবো যে আমি হেরে গেছি, আমি আর যে এরকম তো। ভালো লাগছে না, কেমন তিতা তিতা লাগছে, না, খাইতে হবে। গন্ধ লাগছে। না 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 না, এটা করা যাবে না। একটা একটা খেয়ে দেখছো, পুরোটা একবারে খেয়ে ফেলো। না, এটা খাইতে পারবো না আমি, আর আর এটা একটাই থাকবে। না, দেখেন গাইজ, আমাকে সে বলতো যে আমি নাকি ছাগলের মতো খাচ্ছি, আর সে কিন্তু গরুর মতো খাচ্ছে, ঘাস খাচ্ছে সে গরুর মতো। ও, ভালোই লাগছে দেখতে। আর খাইতে পারছি না। না, পুরোটা খেয়ে দেখো। আচ্ছা, তার ধরে পাতা খাওয়া আমার তো খুব মজা লাগছে। নেক্সট টাইম যদি হারে, এর চেয়ে বেশি কঠিন শাস্তি তাকে আমি দিব। সামনে দেখবো, আচ্ছা, সামনে দেখবা আসবে না, কে হয়। হ্যাঁ, দেখো সামনে তো। হারবা না? নেক্সট টাইম দেখো কে হারে। প্রত্যেকবার কি আমাকে একই পাইছে নাকি? প্রথমে ভাবছিলাম যে আমি আমার বড় হয়তো আমাকে একটু স্যাক্রিফাইস করবে, কিন্তু না, সে কখনোই আমাকে স্যাক্রিফাইস করে না। তো আমি কেন করবো? এটুকু আর না খাই? না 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 না, পুরোটা খাইতে হবে, নাহলে কিন্তু হবে না। বুঝলি? তাহলে তুমি বলো যে আমি নেক্সট টাইম আর খেলবো না বা হেরে গেছি। পুরোটাই খেয়ে ফেলো। ডাঁটিগুলো খাইতে কেমন লাগে ভাই? খাইলাম, অনেকগুলো খাইলাম, আর না খাই? এতটুকু খাইতে হবে। ওকে গাইস, আপনার ভাইয়া পুরাটাই শেষ করতে পারেনি, শুধু এই যে ডাটিগুলা খাই নিছে, তো বাদ দিয়ে দিলাম। বলো।
দেখি। পানি দাও একটু। তো ভিউয়ার্স, বিশ্রী ছিল, তিতা লাগছিল, ভালো লাগছিল না। হয়তোবা এর আগে ধনের পাতা খেয়েছি বিভিন্ন সালাদের সাথে বা ডালের সাথে, কিন্তু এমনি এমনি ধনের পাতা খাওয়া সত্যি খুব কষ্টকর। ভাবছিলাম যে আপনাদের আপু আজকে হারবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে আজকে হারতে হইলো এবং ধনে পাতা খেতে হলো। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।